কলকাতা এবং বাংলাদেশে কিন্তু গত কয়েকদিন ধরে হালকা বৃষ্টিপাত হয়েছে এবং আপনারা ভাবছেন হয়তোবা যে বৃষ্টিপাতের পরে কিন্তু শীতটা এবার চলেই যাবে একদম, এবং সেটাই কিন্তু হচ্ছে। শীত কিন্তু এক প্রকার চলে যাচ্ছে, তবে দুঃখের সংবাদ হচ্ছে এটাই যে শীত কিন্তু যাচ্ছে না, শীত বরঞ্চ আরও বাড়বে। এবং বাড়বে কখন? আগামী আগামী 7 কি 8 তারিখ পর্যন্ত কিন্তু তাপমাত্রাটা একটু বাড়বে, এবং এরপরে কিন্তু আবার তাপমাত্রা কমতে শুরু করবে এবং শীতের যে প্রবণতা সেটা আপনার দেখা যাবে আবারও। অর্থাৎ আগামী কয়েকদিন আপনারা একটু ভালোভাবেই জীবন কাটাবেন, বাট এরপরেই কিন্তু শীতের আবারও প্রবাহ শুরু হয়ে যাবে এবং শৈত্যপ্রবাহ হবে। বাতাস প্রবাহিত হচ্ছে অলরেডি, আপনারা জানেন যে এটা কিন্তু একটা নিম্নচাপের লক্ষণ। তবে এই মাসটাতে ঠিক এমনটাই হয়ে থাকে, হালকা বৃষ্টি, হালকা রোদ এবং সাথে কিন্তু শীতও পড়ে, এমনটাই হয়ে থাকবে ফেব্রুয়ারি মাসটা জুড়ে। তবে ফেব্রুয়ারি মাসের কিন্তু মাঝখানের পরে অর্থাৎ 17 কি 18 তারিখ পর্যন্ত কিন্তু এমনটা হলেও 17 18 তারিখের পরে কিন্তু একটা, অর্থাৎ যে শীতের একটা যে প্রবণতা সেটা কিন্তু কেটে যাবে 15 তারিখে, এবং 17 18 তারিখের পর থেকেই কিন্তু হালকা বৃষ্টিপাত হবে এবং সূর্য কিন্তু ভালোভাবে দেখা যাবে। হালকা মাঝে মধ্যে বৃষ্টিপাত হবে, তবে বৃষ্টিপাত হবে না। তবে যেটা হচ্ছে মেইন কথা, এরপরে অর্থাৎ ফেব্রুয়ারির শেষের দিকে কিন্তু কালবৈশাখী ঝড়ের একটা আতঙ্ক তৈরি হয়েছে। এছাড়া কিন্তু এই মুহূর্তে আর তেমন কোনো আতঙ্ক নেই। আপনারা যেটা দেখছেন, বৃষ্টি কিন্তু বাংলাদেশেও হয়েছে এবং বাংলাদেশের কিছু কিছু জেলায় বৃষ্টি হয়েছে, কলকাতাতে হয়েছে। এখন কিন্তু মেঘ দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার হয়ে আছে, অর্থাৎ দেশের উপর কিন্তু কোনো মেঘ থাকছে না, আগামী কয়েকদিনে কোনো মেঘ থাকবে না এবং ভালোভাবে আপনারা সূর্য উপভোগ করতে পারবেন। তবে মেইন কথা হচ্ছে বাতাস, প্রচণ্ড পরিমাণে বাতাস বইছে, এটা কিন্তু বয়ে যাবে আরও কয়েকদিনও। সো এটা ছিল এখনকার পর্যন্ত খবর, লাস্ট আপডেট।